ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে। আমার কাপড়গুলো ধুইছো? ওই যে তোমার বাইক বিডির গেঞ্জি তো ধুইছি। ও, তাও ঠিক, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাইক বিডিরটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, আর একটা ইম্পর্টেন্ট না। বেসিক্যালি এগুলা কিছু জিনিসপত্র আমরা প্রসেস করতেছি কেচি দিয়া। আমি আসছি ইন্ডিয়া বৈশা বৈশা, কারণ এগুলো দিতে হবে গার্ডেলের খাঁচার ভিতরে। দেয়ার ঘটনা হচ্ছে কোকাটেলের খাঁচার ভিতরে মানে ডিমের বক্সের ভিতরে প্রচুর পরিমাণে পিঁপড়া চলে আসছিল, যার কারণে এগুলো একটু পরিষ্কার করে নতুন করে আসলে কাঠের গুঁড়া দিয়ে দিছি। আর রোদ, আল্লাহ সুবহানাল্লাহ, অনেক রোদ। আপনাদেরকে আমাদের পুঁই শাকের আপডেট দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেকগুলা, সবগুলা থেকেই ম্যাক্সিমাম চলে আসছে, আস্তে আস্তে বাড়তেছে। সুবহানাল্লাহ। হাই পেঁপে রোদে একদম ছসায় গেছে, ওর মাটিটা একটু ঠিক করতে হবে তোমাকেও। আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি হাসান সেতু চলে এসেছি ভাঙ্গা রাস্তায় আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। ইস্যু হইতেছে রাস্তা কাইটা কুইটা একদম চৌচির, বাইক একটা বাসায় আটকায় গেছে, কারণ সকালবেলা উঠে দেখি অবস্থা খারাপ। এটা তো মোটামুটি ঠিক আছে, এই বাসায় একটা বাইক আমার এখানে পুরো বন্ধ। এখন এদিক দিয়ে বের হওয়ার চেষ্টা করবো। অবশেষে সাবস্টিটিউট আরেকটা রাস্তা দিয়ে বাইকটা বের করতে পারছি, কিন্তু এইভাবে বাইক বের করা আসলেই প্যারাদায়ক। ঝলমলে উজ্জ্বল আকাশ, কিন্তু আকাশ হলে কি হবে, একটু পরেই দেখতে পেলাম যে আসলে এখানে বাতাস বইতেছে। হ্যাঁ, আকাশের সাথে আজকে বাতাসটা অনেক বেশি জোশ ছিল, আর এই জোশ বাতাস একটু পরে আমার খুব বেশি একটা ডিস্টার্বিং দেয়। এই গরমের মধ্যে আমার ওয়াটার ব্যাগটা মানে হাইড্রেশন ব্যাগের পানিটা খেয়ে নিলাম, একদম ঠান্ডা পানি ভরে নিয়ে আসছি আজকে। তো এই দেখেন ঝড় শুরু হয়ে গেছে, বাতাস চলতেছে এবং আকাশ পুরো কালো হয়ে গেছে, ঝলমলে রোদের আকাশ কালো হয়ে গেছে। এবং অলরেডি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কিন্তু সব কিছু আমার কভার করা, যার কারণে আসলে আমি রান করতেছি এবং আমার ছোট্ট ক্যামেরাটা ওয়াটারপ্রুফ। এই মজাটা নিয়েই ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম এবং বৃষ্টিটা উপভোগ করতেছিলাম, যদিও আমার প্যান্ট ভিজতেছিল। তো দৌড়ে এসে অফিসে ঢুকি। কেমন আছেন আপনারা? গরমে ভিজে না, আজকে বৃষ্টিতে ভিজছে। গরমে বিচ্ছি ফার্স্টে, তারপরে বৃষ্টিতে বিচ্ছি, দুইটাই এক লোকে তো সমান সমান হয়ে সমান গেছে, সমান মাইনাস। হয়ে গেছে। আমি কি বিচ্ছে এটা দেখতে হবে। আজকে অনেক বাতাস। হ্যালো, কোথায়? হ্যালো, আপনি কাঁচা মুরগি আর ভাজা মুরগি দুইটাই এখানে। কাঁচা মুরগি আপনার দায়িত্ব, ওমা হয়ে পড়লো কেন, আর ভাজা মুরগি আমার দায়িত্ব। হ্যাঁ, ওকে। আমাকে এক কাপ গরম গরম চা বানাই আমি দাও। এতক্ষণ পরে আওয়ার পরে আমি চা বানাতে খাবো। কাপড় ধুইছি, তারপর তারপর ঘর মুছছি আর আজকে। আর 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 কি কাজ করছে? আমার কাপড়গুলো ধুইছো? ওই যে তোমার বাইক বিডির গেঞ্জি তো ধুইছি। ও, তাও ঠিক, এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আরো এই যে ধুইছো? না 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 না, এই যে আরআরজেড বাসি শুনছো না, বাইক বিডিরটা ইম্পর্টেন্ট, ঠিক আছে, আরআরজেড একটা ইম্পর্টেন্ট না। এটা হচ্ছে ম্যাডামের নতুন, সে এটা কিনছে, এখনো নতুন দেখে পলিথিন খুলে নাই, ময়লা নাকি হয়ে যাবে। ওকে, সুন্দর লাগতেছে। ইটস লুক ইয়ামি। কি পরিমাণ অত্যাচার করে চিন্তা করে দেখেন। সারাদিন অফিস করে আসছি, চিকেন নিয়ে আসলাম সন্ধ্যার নাস্তা, তারপর আবার আমাকে দিয়ে এখন চা বানাইতে হবে। যাই হোক, ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে সারাদিনের এই গরমের পরে, বৃষ্টিটা আসলে ভালো লাগে। সুবহানাল্লাহ। যাই হোক, এই রাস্তা কবে ঠিক হবে, আমি বাইকগুলো কবে ঢুকাইতে পারবো, বের করতে পারবো, এটা নিয়ে আমি আসলে খুবই প্যারায় আছি। বাইকগুলা রাখা নিয়ে খুবই ডিস্টার্বিং একটা সিচুয়েশন। তো আজকের ব্লগ এখানে শেষ করতেছি, আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায়।
ক্যামেরা অন করে। আল্লাহ হাফেজ, টাটা।